নমস্কার। খাওয়া দাওয়া স্টার্ট করবো, ঠিক আছে? আপনারা বি খান, আমরা বি খাই, ঠিক আছে? বলে বুঝি দেয় না। হাই গাইস, আমি কি করছিলাম? ডক্টর বলে যে মনে নরমাল টক বেগুন দিয়ে বানিয়েছে আর খাওয়া শুরু করলাম। খুঁজে পেয়েছি, দেরি হয়ে গেছে, 5টা বাজে, 5টা বাজে, দেরি হয়ে গেছে। একটু সময় বানাতে গেলে একটু দেরি হয়ে গেছে। ভালো হয়েছে, মাছের তেলটা বানিয়েছে আমার শাশুড়ি বানিয়েছে। আমার সামনে সব খাই না, নোনা মাছের টক তেঁতুল দিয়ে রুটি মাছ রান্না হয়েছে। রুটি মাছ তরকারি আমার ওইটাই খেতে খুব ভালো লাগে। আমি পছন্দ করি না। সবজি পছন্দ করে আমি কোনো জিনিস খাই না, আর্ধেক জিনিস খাই না, খাওয়ার জিনিস খাই, আর্ধেক জিনিস খাই না। ডাল ভাত আর এই যে রুটি মাছের টক খুব পছন্দ করে। চিন্তা করতে একটু বলে ফেলেছি। অবহেলা হয়ে গেছে না। বেশি টক দিয়েছে মা। মাছ নিয়ে না, মাছ
চলে আসবে। না এই মাছ খাচ্ছি গো। আমার স্বামী দেখো কেমনি ঢালে, খুব পছন্দ করে চিংড়ি, গরম গরম আছে, কেন বলতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না বেশি করতে। শোনা কি চিন্তা করে একটা ভালো হয়েছে। আমরা কোনো টাইপ করতেছি ওষুধ খাবো তো, কমেছে সবে ঘাড়ে ব্যথা হয়েছিল খুব, ওষুধ খাচ্ছে। সামনে খুব খেতে লেগেছে, ডক করে খাইলো।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার স্বামীকে দেখছেন। আম খাবো। খাবো ওষুধ খাও। কমপ্লিট। আচ্ছা, এটা খেয়ে নেবো, নষ্ট তো করবো না। স্বামী আজকে একটু দেরি হয়ে গেছে, বড় মাছ লোটে মাছ খাচ্ছে তো। আমি পছন্দ করি না টক ভাই, এমনি শুকনো শুকনো ভাজা ভাজা হলে খাই, খেতে পারি। আমি একটু তেঁতুল টক খাই না। আমার শেষ বন্ধুরা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। নেক্সট ভিডিওতে দেখাবে। লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করছো না তারা সাবস্ক্রাইব করে দিও। বাই বন্ধুরা।